কর্ণ সমীপে উপস্থিত। সেই কথা কর্ণ আর কুন্তিতে যে সমস্ত কথাবার্তা হয়েছিল তাই আমাদের রবি ঠাকুর কাব্যাকারে লিখে গেছেন, যা বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। তারই কিছুটা বলার চেষ্টা করছি, কিন্তু তোমরা আসবে না কিন্তু। সুন্দর পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আসিরত, কর্ণ নাম যার অধীরত সুতপুত্র রাধাগর্ভ জাত, সেই আমি কহ মোরে তুমি কে গো মাত। বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী তব নত নেত্র কিরণ সম্পদে, চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈর তুষারের মতো, তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশিকর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মরি জন্ম মোর বাধা আছে কি রহস্য ডরে, তোমার সাথে অপরিচিতা। ধৈর্য ধর রে বৎস, দেব দিবাকর আগে যা কস্তা চলে, সন্ধ্যার তিমি আসুক নিবিড় হয়ে, কহি করে বীর কুন্তি আমি, তুমি কুন্তি অর্জুন জননী। অর্জুন জননী বটে, তাই মনের বলি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে, তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবদিত অরুণের মতো। যবনিকে অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী। অতৃপ্ত স্নেহ ক্ষুধা সহস্র নাগিনী জাগায় জড়ো জড়ো বক্ষে, কার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন। অর্জুন জননী সেজে যবে কৃপু আসি, তোমার পিতার নাম সুদালেন হাসি, কহিলেন রাজও করে জন্ম হয়ে যায়, অর্জুনের সাথে যুদ্ধে নাই অধিকার। আরক্ত আনন্দ বুকে দাঁড়াইয়ে রইলে না রইল বাণী, সেই লজ্জা বাঁকেনি ধইল যাহার বক্ষ অগ্নি সমতেজে, কে সে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে কইল অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ি রাশি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেন গলে কুড়ি পথ রঙ্গমঞ্চে ফসিলেন সুত বিরদ আনন্দ বিভর, তখনই সে রাজসাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে, অভিষেক সিক্ত শির লুটায় চরণে, সুত বৃদ্ধে প্রণ হইলে পিতৃ সম্ভাষণে। পাণ্ডবের বন্ধুগণের সঙ্গে খুব হাস্যে দীক্ষা দিল, সেই ক্ষণে পরম গর্বে যে তোমার বীর বলে অগভীরমণি আসেছিল, আমি সেই আমার মুখটা দেখা যায় না। তুমি তোমারে আনছে রাজমাতা, তুমি কেন হতে একাকিনী, এ যে রণভূমি, আমি করু সেনাপতি। পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরিজন, ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যা আজ্ঞা করে দিব চরণে তোমার। এসেছি তোমার নিতে কোথা লোভে মরে, কৃষ্ণ বক্ষের মাঝে লবমাত্রই প্রলে। পঞ্চপুত্র ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মনে কোথা দেবে স্থান সর্বোচ্চ ভাগে। তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি, কোন অধিকার মধ্যে প্রবেশ করি বসে তা। সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, তাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মনে। দ্রুতপণে না হয় বিক্রয়, বাহুবলে নাহিবারে মাতার হৃদয়, সে বিধাতার দান। পুত্র মোরে বিধাতার অধিকার এসেছিল একদিন, সেই অধিকারে আই ফিরে সগৌরবে, আই নির্বিচারে সকল ভ্রাতার মাঝে, মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সময়ে দেবী তোমার বাণী, হ্যাঁ অন্ধকার ব্যাপিয়াছে দিক হইতে, লুপ্ত চারিদা শব্দহীনা ভাগীরথী, গ্যাস মরে লয়ে কোর মাচ্ছন্ন লোকে তিমির আলোকে চেতনা প্রত্যুষে, পুরাতন সত্য সাবধান স্পর্শিতে মুক্ত চিত্ত মম। অস্ফুট শৈশব কাল জানো রে আমার, গর্ভের আধার আমার ঘেরেছে, হাসন তাও সত্য স্বপ্ন হোক এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশিত স্বপ্নে, জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী কুণ্ঠন খোল দেখি তব মুখ, অমনি মিলায় মূর্তি দিশার্থ উৎসুক স্বপ্নের ছিন্ন করি।
সেই স্বপ্ন আজ এসে থেকে পাণ্ডব জননিরিবে সাধু সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যারো দেবী পরমারে জড়িয়াছে যে পালো হতে পারে অদূরে কৌরবের মন্দরায় লক্ষ অশ্বক্ষরে খর শব্দ দিতে পারিয়া কালী রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার শ্রেয়স্বর, মোর নাম তার মুখে কেন হলো মধুর সঙ্গীত উঠিল বাজিয়া। আসল মুখে চিত্ত মোর পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ভাই, তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাবো মাত্র চলে যাবো, কিছু শুধাবো না। আর তুমি পুত্র মরলে কেন, তবে আমারে ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে, কেন দিলে নির্বাসন ভাতৃকল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই চিরকাল হতে টানিতে দোহারে নিগুড় অদৃশ্য হিংসার আকারে দুর্নিবার আকর্ষণী মাতর লজ্জাত ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে মুটিয়া দিতেছে দুঃখ। থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাগিলে আমারে, বিধির প্রথম দান এই বিশ্ব সংসারে মাতৃ স্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ, সে কথার দিও না উত্তর কহ মরে, আজই কেন ফিরাইতে আসিয়াছ করে। বৎস বৎসনা তোর শতভদ্র সমবিদীর্ণ করিয়া দেখে হৃদয় মম শতখণ্ড করি, ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন, তবু হয় তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর দায়, খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে, তাই তরে চিত্ত মোর দীপ্ত দ্বীপ জেলে, আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতা। আমি আজ ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা, জলে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস, সেই মুখে ক্ষমাকার কুমাদায়, সেই ক্ষমা বুকে বৎস নাচে তেজে জালু কনক, পাপ দগ্ধ করে মরে করুক নমাল। দেহ পদদলি রহস্রম, তোরে লোহ বক্ষে তোরে শেষক আশায় পুত্র আসি নাই দাঁড়ে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারী। সুতপুত্র নহ তুমি রাধার সন্তান, দূর করে দিয়া বৎস সর্ব অপমান, এসো চলে যেতে হাতে তব পঞ্চমাতা। মা তো সুতপুত্র আমি রাধা মোর মাতা, তার চেয়ে নাই মোর অভিজ্ঞ গৌরব, পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাই করিকারে। রাজ্য আপনার বাহুবলে করি লহয় বৎস উদ্ধার, দোলাবেন ধবল বেদন যুধিষ্ঠির, ভীম করিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথী হবেন রথে, ধম্ম পুরোহিত গাইবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের হবে বান্ধবের সঙ্গে নিঃস্বভক্ত রাজ্য মধ্যে রত্ন সিংহাসনে সিংহাসন, যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছ মত রাজ্যের আশ্বাস। একদিনে যে সম্পদে করেছে বঞ্চিত, সে আর ফিরায় দেওয়া তব সাধ্যাবিত। মাতাম্বর ভ্রাতাম্বর মোর রাজকুল, এক মুহূর্তে মোর জন্মক্ষণে সুত জননীরে চলি, আজ যদি রাজ জননীকে মাতা বলি, পূর্বদি কাছে বদ্ধ আসি যে বন্ধনে ছিন্ন করে ধাই, যদি রাজ সিংহাসনে তবে ঠিক মরে হায় ধর্মকর দ্বন্দ্ব তব। সেই দিনকে জানিতে হয় তেলিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর্য লবিকতা হতে, একদিন ফিরে আসে অন্ধকার পথে, আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি আনে, একই অভিশাপ। মা তোর করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়, আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধপাল। এই শান্ত স্তব্ধক্ষণেই অনন্ত আকাশ হতে বসিতেছেন মনে, জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম, এরিতেছে শান্তিময় শূন্য পরিণয়ন। যে পক্ষের পরাজয় সে পক্ষে তেজিতে মুড়ে করুন আহ্বান, জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলেই। জন্ম রাত্রে ফিরে গেছে মরে ধরা তলে, নামহীন গৃহহীন আজও তেমনি আমারে, নির্মম চিত্তে ত্যাগ জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভ পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয় লোভে যশ লোভে রাজ্য লোভে হই, বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাই হই। হাতালে হাতালে এই